আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আমার বাজিকার এই পেয়ারটা দেখাচ্ছি। এগুলো বাচ্চাগুলো বের হয়েছে মাশাল্লাহ, এবং খাওয়া দাওয়া করছে, অ্যাক্টিভ আছে মাশাল্লাহ। ওরা শাক খাচ্ছে। তো আজকে এই বাজিকার পাখিটি আপডেট দেওয়া হলো, সবার জন্য দোয়া করবেন। দেখতেই পাচ্ছেন একটা সাদা পোড়া বাচ্চা বের হয়েছে। একটা এখানে বসে আছে, এখানে বাচ্চাগুলো, এই যে প্যারেন্টস উপরে।